আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সোনারগাঁ থেকে আমি মেহবুবা বলছি। আমি আজকে আপনাদের ছানা তৈরি করে দেখাবো। ঘরে বসে কিভাবে আপনারা পারফেক্ট ছানা তৈরি করতে পারবেন, সম্পূর্ণ টিপস সহকারে আপনাদের সাথে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে চলে যাই। ছানা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যানে 1.5 লিটার পরিমাণ ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই ফুল ক্রিম গরুর দুধ নেওয়া লাগবে, আর যে দুধটা আগে থেকে জাল করে সর তুলে নেওয়া হয়নি এমন দুধ নিতে হবে। তাতে ছানার পরিমাণ বেশি হবে। আর বারবার করে নেড়েচেড়ে কিন্তু জালটা দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে দুধের উপরে কোনো সর না পড়ে। সর পড়লে কিন্তু ছানাটা হবে না, এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। এই দুধটা অনেকক্ষণ জাল করে ঘন করে নেওয়ার কোনো দরকার নেই, একটা বলক আসলেই হবে। একটা বলক চলে এসেছে। আগে থেকে আমি 1/4 কাপ ভিনেগারের সাথে 1/4 কাপ পানি মিলিয়ে রেখেছিলাম। এখন ওই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে দিব আর নেড়ে দিব। অবশ্যই কিন্তু অল্প অল্প করে দিবেন আর নাড়তে হবে। একবারে কিন্তু সব পানি দিয়ে দিবেন না, তাতে করে কিন্তু ছানাটা ভালো হবে না। এরকম অল্প অল্প দিতে হবে আর নাড়তে হবে। আমি কিন্তু 5-6 বার করে দিয়ে দিয়ে ছানাটা বানিয়ে নিয়েছি। দেখুন আমার ছানাটা কিন্তু হয়ে এসেছে। এবার আর কিছুক্ষণ একটু জাল দিলেই হবে, অনেকক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, এদিকে খেয়াল রাখবেন। অনেকে কিন্তু দেখা যায় ছানাটা জাল করে এই সময়ে পানিটা সবুজ কালার হয়ে যায়, তাতে করে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এজন্য বেশিক্ষণ জাল দিব না। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি একটা গর্তওয়ালা বাটির উপরে একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, এরকম ছিদ্রযুক্ত। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত স্ট্রেনার নিলেই হবে। আর তারপরে একটা পাতলা নেট দিয়ে দিয়েছি। নেট না হলেও হবে, আপনাদের কাছে পাতলা সুতি কাপড় থাকলেও হবে। এখন আমি এই পানি সহকারে ছানাটা স্ট্রেনারের উপরে ঢেলে নিচ্ছি। তারপরে আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব। যদি আপনারা টক দই বা লেবুর রস দিয়ে ছানাটা তৈরি করে থাকেন তাহলে আর না ধুলেও চলবে। ছানার এই অবশিষ্ট পানি কিন্তু আমি ফেলে দিইনি, এই পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে দেব, তাতে করে গাছের গোড়ায় অনেক জোর হবে আর গাছ ভালো হবে। আমার ছানাটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছানাটা ভালো করে একটু প্রেস করে পানিটা ফেলে দিব, তারপরে ঝুলিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টার জন্য। 5 ঘন্টা ঝুলিয়ে রাখার পরে দেখেন আমার ছানাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে বেশিক্ষণ ঝুলিয়ে রাখার কোনো দরকার নাই, তাতে করে কিন্তু ছানাটা অতিরিক্ত ড্রাই হয়ে যাবে। ছানা তৈরির ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ছানাতে যাতে কোনো রকমের পানি না থাকে, আবার অতিরিক্ত ড্রাইও না হয়ে যায়। আর ছানা তৈরি করার পরে সাথে সাথেই আপনারা এটা দিয়ে মিষ্টি বানিয়ে ফেলবেন, কারণ এই ছানাটা রেখে দিয়ে বাসি ছানা দিয়ে কিন্তু মিষ্টি তৈরি করলে সেই মিষ্টিটা খেতে ভালো হবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনারা সবার প্রথমে পেয়ে যান। তাহলে আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।